কিছুদিন ধরে ক্লার্কশিপের টাইপিং টেস্ট রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রয়াস WBCS-এ পোস্ট করছি। তোমরা অনেকে অনেক কমেন্টসও করছো, অনেক কমেন্টসে রিপ্লাইও দিচ্ছি, অনেক রিপ্লাইও দেওয়া হচ্ছে না। যাই হোক, আজকে তোমাদের কিছু কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কমেন্টস অনেক পড়েছে, অনেক কিছু জানতে চেয়েছো, নেগেটিভ কমেন্টও অনেক পড়েছে। যাই হোক, আমার মনে হয়েছে কিছু কমেন্টের অ্যান্সার দেওয়া প্রয়োজন, সেইগুলোরই আজকে আমি অ্যান্সার তোমাদের দেব। একটি স্টুডেন্ট স্যাবি সৌরভ, সে আমাকে বলছে যে 176 হায়েস্ট নাম্বার উঠলো কী করে। সেটা পাবলিক সার্ভিস কমিশনই জানে, খাতাটা তো আমি দেখিনি। আমি দেখলে আমি বলতে পারতাম কী করে উঠেছে। নিশ্চয়ই সেই স্টুডেন্টের কোয়ালিটি আছে, 176 পেয়েছে। কী করে নম্বর উঠলো সেই বিষয়ে না গিয়ে নিজে ভালো করে পড়াশোনা করে সেই জায়গাটায় নিয়ে যাও নিজেকে, সেটাই বুদ্ধিমানের কাজ। অন্য একটি স্টুডেন্ট সে কী করে নম্বর পেলো সেটা না ভেবে নিজেকে ওই উচ্চতায় নিয়ে যাও, তাতে কিন্তু চাকরিটা পাবে দিনের শেষে, নাহলে সারা জীবন সমালোচনাই করে যেতে হবে। সে আরও বলেছে, সেটা নিয়ে তো কোনো ভিডিও করছেন না কেন? একটি স্টুডেন্ট 176 পেয়েছে, তাকে আমি চিনিও না, জানিও না, তাকে নিয়ে কী করে ভিডিও করব বাবা? তুমি যদি চেনো, তোমার কাছে যদি তার সম্পর্কে ডেটা থাকে, আমার মেল আইডিতে আমি মেল দিয়ে দেবো, মেল আইডি পাঠিও, আমি অবশ্যই ভিডিও করব। সৌরভ আরও বলেছে যে সরকারের কাজে নাক গলাতে চান না কেন? সরকারের কাজে কি নাক গলাতে পারে একটা সরকারি কর্মচারী? সরকার একটা জনগণের ভোটে নির্ধারিত হয়েছে 5 বছরের জন্য, তারা নীতি নির্ধারণ করবে, সেটাকে ইমপ্লিমেন্ট করা সরকারি কর্মচারীদের কাজ। আমরা কি সেই কাজটা ঠিক না ভুল সেটা কি ঠিক করতে পারি বা বলতে পারি? আমার জানা নেই। তোমার যদি এরকম জানা থাকে তাহলে আমাকে অবশ্যই জানিও, অলওয়েজ ওয়েলকাম। তারপরে আরও বলেছে ছেলেটি স্যাবি সৌরভ, পিএসসি টাইপিং লিস্ট দিলে কেস হবে। কেস তোমরা করতে পারো, অবশ্যই করতে পারো। কোর্ট সবসময় খোলা থাকবে, কোর্টের দরজা সবসময় সবার জন্য খোলা, প্রত্যেকটি ভারতবাসীর জন্য খোলা। কেস করলে লাভ কী হবে জানো? কেস করলে লাভ হবে, যখন কেস হবে তখন সরকার কিন্তু আর নিয়োগটা আপাতত স্টপ রেখে দেবে। আর কি করবে? কন্ট্রাকচুয়াল লোক দিয়ে কাজটা চালাবে। কি হবে? বয়সটা তোমাদের বাড়বে, নিয়োগটা হবে না। এর জ্বলন্ত উদাহরণ হচ্ছে শিক্ষকতার চাকরি। দীর্ঘদিন ধরে কেস চলে গেছে, দীর্ঘদিন ধরে ভ্যাকেন্সি বিশাল তৈরি হয়েছে। তার থেকে বলবো পড়াশোনা করো, কেসের দিকে নজর না দিয়ে নিজেকে সেই উচ্চতায় নিয়ে যাও। আর একটা ছেলেটি বলেছে, আপনি এথিক্যালি ভিডিও করেন না। আমার এই ডেফিনেশনটা ভালো করে জানা নেই। তুমি যদি ভালো করে জানো অবশ্যই আমাকে জানিও। আমার চ্যানেলে যদি এরকম ধরনের ভিডিও না থাকে তাহলে অবশ্যই জানিও, তাহলে আমি অবশ্যই তোমাকে বা তোমার আশা পূরণ করতে পারবো। তুমি পারলে আমার ফেসবুক পেজে যাও, আমি লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি এখানে, বা স্ক্রিনশটগুলো দিচ্ছি, দেখে নেবে ফেসবুক পেজে। বাংলাদেশে যে হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে সেটা নিয়েও আমি প্রতিবাদ জানিয়েছি, সেটা নিয়েও কিন্তু আমার প্রতিবাদ জানানো আছে। তুমি পারলে আমার পেজে একটু ঘুরে এসো, অভিজিৎ মুখার্জি নামে ফেসবুকের পেজ। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিও না, আমি স্টুডেন্টের ফ্রেন্ড রিকোয়েস্ট খুব একটা অ্যাকসেপ্ট করি না। এটা যদি বলো তুমি স্যারের অহংকার, তাহলে সেটা বলতে পারো, সাধারণত করি না। ফ্রেন্ড রিকোয়েস্ট তাদেরই অ্যাকসেপ্ট করা হয় যে আমার ফ্রেন্ড। তুমি নিশ্চয়ই আমার ফ্রেন্ড নও, ওই জন্য তুমি ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠিয়ে পারলে আমার পেজে একবার ঘুরে এসো, দেখে এসো স্যার কেমন ধরনের প্রতিবাদ জানায় বা কী ধরনের তার কাজকর্ম। যাই হোক, পরে একটি ছেলে আর একটা কোশ্চেন বলছি, সঞ্জীব পাত্র, সে বলছে খুব সুন্দর কোশ্চেন, বলছে 200টা ওয়ার্ডই ধরুন টাইপ করতে দিল, সেখানে আমার 2টো ওয়ার্ড ভুল হলো, তাহলে আমার 198টা ওয়ার্ড হবে টাইপ করা, তাহলে একটুর জন্য তো আমি পাস করতে পারবো না। কোশ্চেনটা খুব সুন্দর কোশ্চেন না? পাবলিক সার্ভিস কমিশন এতটা নির্দয় নয়, তোমাকে 200টা ওয়ার্ডের বেশি টাইপ করতে দেবে। যে প্যাসেজটা থাকবে তোমাকে বলবে তার অনেকটা বেশিই থাকবে, তুমি সেখানে যতটা পারবে কারেক্টভাবে টাইপ করবে, তাহলেই তুমি চাকরিটা পাবে। হ্যাঁ, সেটা দিনের শেষে তুমি সেক্রেটারিয়েট পেলে না ডিরেক্টরিয়েট না রিজিওনাল, সেটা পরে ঠিক হবে তোমার নম্বরের ওপর, বা টাইপিং টেস্টে তুমি পাস করবে সেটার ওপরে। তুমি টাইপিং টেস্টে যদি 200টা ওয়ার্ড টাইপ করে দিতে পারো তাহলে কিন্তু পাস করবি। ওই 2টো ওয়ার্ড এরকম ধরনের দেবে না যে তোমাকে 200টা গুনে গুনে দেবে। তোমাকে যে প্যাসেজটা দেবে সেটা মোটামুটি 250-300টা ওয়ার্ড থাকবে। এটা নিয়ে কোনো টেনশান করো না, টেনশানের কোনো প্রশ্ন নেই এখানে। আরেকটি স্টুডেন্ট প্রশ্ন করছে
দীপঙ্কর সিনহা বলছে ভোটার কার্ডে তার ডেট অফ বার্থ ভুল আছে, এই নিয়ে টেনশনে, এই নিয়ে কোনো টেনশনই করো না। ভোটার কার্ডে অনেক মানুষের ডেট অফ বার্থ 1956 সাল, ছবি ভুল আসে, বাবার নাম ভুল আসে, বাবার নামের বানান আমার নিজেরই ছিল, বাবার নামের বানান ভুল ছিল। আমি নিজেই ভোটার কার্ড এখনও ঠিক করিনি, সরকারি চাকরি করি, অনেকগুলো চাকরি ছেড়ে এখন আবার অন্য চাকরি করছি, এটা নিয়ে কোনো টেনশন নেই। ভোটার কার্ড কোনো ফান্ডা নেই। তুমি আধার কার্ড দেখতে চাও অনেক সময়, মাধ্যমিকের সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের, গ্র্যাজুয়েশানের, তোমার মাস্টার ডিগ্রি এইগুলো যদি করা থাকে এই সার্টিফিকেটগুলোতে দেখে নেবে, সেখানে যেন তোমার নামের বানান, বাবার নামের বানান, ডেট অফ বার্থ সেখানে যেন ঠিক থাকে, সেখানে যেন ভুলভাল না থাকে, তাহলেই হবে। আর পরবর্তী সময় যখন ভোটার কার্ড সংশোধন হবে, তোমার লোকাল স্কুলে সাধারণত হয়, সেখানে গিয়ে সংশোধনটা করে দিও, ফেলে রেখো না। আমাদের সবথেকে দুর্বলতা কী জানো তো? ফেলে রাখা। আমি নিজেও ফেলে রাখা, আমার নিজেরও এখনও ভোটার কার্ড, রেশন কার্ড অনেক ভুল আছে, এখনও নিজেই করিনি, তোমাকে আমি উপদেশ দিচ্ছি। যাই হোক, করে নেওয়াটা উচিত। আমি তো কর্মসূত্রে ব্যস্ত বলে পারছি না, তোমরা তাও এখনও বাড়িতে সময় পাচ্ছ, পরবর্তীকালে হয়তো চাকরিটা পেয়ে গেলে কর্মসূত্রে ব্যস্ত হয়ে যাবে, এখনই সময় করে নিও সংশোধনগুলো। এরপরের কোশ্চেনটা খুব সুন্দর কোশ্চেন, একজন লিখছে যে পল্টন বণিক বলছে আপনি ক্লার্কশিপে ক্যান্ডিডেটদের নিয়ে একটা রিপ্লাই করেছেন, সেটা ফেসবুকে ভাইরাল হয়ে যাচ্ছে, স্ক্রিনশট ছড়িয়ে গেছে। আমি বুঝতে পারলাম না যে আমি কি কমেন্ট করেছি, সেটা ভাইরাল হয়েছে। ভাইরাল হলে ভালোই, আমি এখনও দেখলাম না যে আমার কোনো ভিডিও ভাইরাল হয়েছে। দীর্ঘদিন ধরে তো চ্যানেলে ভিডিও দিয়ে যাচ্ছি, কোনোই ভাইরাল হচ্ছে না। তোমরা যদি ভাইরাল করতে পারো তো খুবই ভালো। কোনো অ্যান্সার দেওয়া আমার প্রয়োজন মনে হয়েছিল, আমি দিলাম। আর পরবর্তীকালে আমি কমেন্ট সেকশানটা অফ করে রাখলাম তোমাদের পাকামোর জন্যে। কমেন্ট সেকশানটা অন থাকলে তোমরা অনেক কোশ্চেন করছিলে, সেগুলো আমি রিপ্লাইও করছিলাম, যেটা তোমাদের কাজে লাগছিল। যাই হোক, এখন অফ থাকলো। তোমরা আমাকে দেখছো প্রয়াস WBCS-এ, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। একই জিনিস তোমরা ফেসবুকের পেজে দেখতে পাবে, ফেসবুকের পেজটা যদি ভালো লাগে লাইক দিও। ইনস্টাগ্রামেও পাবে আমাকে, ইনস্টাগ্রামে যদি পছন্দ হয় তাহলে ফলো করতে পারো।